হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো ইংলিশ অ্যালফাবেটের ওয়ান অফ দ্য মোস্ট ইন্টারেস্টিং লেটার্স নিয়ে, দ্য লেটার জে। তোমরা কি জানো যে অ্যাকচুয়ালি দ্য ইয়াংগেস্ট লেটার ইন দ্য ইংলিশ অ্যালফাবেট? হ্যাঁ, সিরিয়াসলি, এটা হলো ইংলিশ অ্যালফাবেটের লাস্ট এডিশন অ্যারাউন্ড 1500s। আর তার আগে আই আর জে ছিল একই লেটার, যেমন জিসাস ইউজড টু বি রিটেন অ্যাজ আয়োসুস। ক্যান ইউ ইমাজিন দ্যাট? চলো এখন কিছু কমন জে ওয়ার্ডস এর প্রনাউন্সিয়েশন দেখি। অনেকেই বলে জুয়েলারি বা জুয়েলারি, বাট আসল প্রনাউন্সিয়েশন হলো জুয়েলারি। মনে রাখবে এতে দুটো সিলেবেল আছে, তিনটে নয়। নেক্সট ওয়ার্ড হলো এটা। অনেকেই বলে জানুয়ারি, কিন্তু ঠিকটা হলো জানুয়ারি। ডোন্ট স্কিপ দ্য ইউ সাউন্ড, ওকে? আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো ইংলিশ যে কিন্তু অন্য ভাষায় একদমই আলাদা সাউন্ড করে। ইন স্প্যানিশ জে সাউন্ডস লাইক স্ট্রং এইচ, যেমন জোস বলা হয় হোসে। আর ফ্রেঞ্চে জে সাউন্ড হয় জেডএইচ, যেমন জ্যাক ইজ ইকুয়াল টু জ্যাক। সো বেসিক্যালি ইংলিশের জে সাউন্ড একদমই ডিফারেন্ট। সো এখন থেকে তুমি যখনই যে বলবে, জাস্ট রিমেম্বার ইটস নট জাস্ট আ লেটার, ইটস দ্য ইয়াংগেস্ট রেবেল অফ দ্য অ্যালফাবেট। আর এরকমই মজার ইংলিশ অ্যালফাবেট নিয়ে জানার জন্য ভিডিওটাতে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। এবার তোমাদের পালা। স্ক্রিনে দেওয়া এই শব্দগুলো নিজেদের মতো উচ্চারণ করে রেকর্ড করে পাঠিয়ে দাও নিচে দেওয়া আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে।